ବେଶ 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 ଏଠି କେତିକି ବଡ଼ ହଉ ଚିଠା ମାଙ୍କର, ଆମର ଏପଟେ ରହିଲା କଳସ ଯାତ୍ରା, ସେପଟେ ରହିଲା ଜଗି। ସୋ ଫ୍ରେଣ୍ଡ, ବର୍ତ୍ତମାନ ଆମ ମିସ୍ତ୍ରୀଙ୍କ ଜରିଆରେ କୁଣ୍ଡଟି ଆମର କ୍ଲିୟର। ସିଏ ତ ଖାଉ ନାହିଁ ପିଉ ନାହିଁ, ସକାଳୁ ତାର ତ ଖାଲି ଝାଡୁ ମାରିବାର କାହିଁ ସେ ବ୍ୟସ୍ତ ରହୁ। ଆରେ ଗଲୁ ଠିକ, ଲୋକ ଆମର ଖାଉଛନ୍ତି ବହୁତ ଥକି ଯାଇଛନ୍ତି, ଯେହେତୁ ଆମ ଠାକୁରଙ୍କ କାମରେ ଲାଗିଛନ୍ତି ତ ତାଙ୍କୁ ଏବେ କିଛି କହିବି ନାହିଁ। ସେ ବର୍ତ୍ତମାନ ମାଙ୍କର କିଛି କଳସର ଯେଉଁ ପ୍ରଥମ ଜିନିଷ ପୂଜା ହବ ଯେଉଁ ସାମଗ୍ରୀ ଥିଲା ସେଟା କିଣାକିଣି କରିକି ବର୍ତ୍ତମାନ ଆମର ଏଠି ଗୋଟା ନୂଆ ପାହାଳ ରସଗୋଲା। ୱା ସୋଫ୍ରେଣ୍ଡ, କବିତାର ଆଜି ଚୁଡ଼ି ବି ସୋଫ୍ରେଣ୍ଡ, ପିଲାଙ୍କ ମନ ଟିକେ ଉତ୍ସାହ କରିବା ପାଇଁ ସେ ଆକୁ ସାଉଣ୍ଡ ବାଲା ଟିକେ ଫୋନ୍ ମାରୁନୁ। ଭିଡ଼ିଓରେ ମା ମଙ୍ଗଳାଙ୍କର କ'ଣ କ'ଣ କାର୍ଯ୍ୟକ୍ରମ ଆଗକୁ ରହିବ। ୱେଲକମ୍ ବ୍ୟାକ୍ ଟୁ ମାଇ ଚ୍ୟାନେଲ। ସୋ ଫ୍ରେଣ୍ଡ, ଆମର 28 ତାରିଖ ଦିନ ମଙ୍ଗଳାଙ୍କର ନା ଅଛି, ଯେହେତୁ ବର୍ତ୍ତମାନ ଟୋକା ଆମର ସବୁ ସଫାସୁତୁରା କରିବାରେ ଏଠି ଲାଗିଯାଇଛନ୍ତି, ଦେଖୁପାରୁଥିବେ ସବୁଯାକ ଆମର ରୟାଲ ଟୋକା। କିନ୍ତୁ ଆଶ୍ଚର୍ଯ୍ୟର ଘଟଣା ହେଉଛି ଯେ ଯିଏ ମୁରବୀ ଶୁଣୁନୁ, ଆଉ ଏମିତି କ'ଣ ଠାକୁରଙ୍କ ପୂଜା ଏମିତି କ'ଣ ହେଉଛ? ଯାହା ହଉ ମୁର, ଆରେ ତୁ ଏମିତି କ'ଣ ହେଉଛ? ଏଇ ସରମ କରୁଛୁ? ଏ ଟୋକା ସରମ କ'ଣ କରୁଛୁ? ଆପଣମାନେ ଫ୍ରେଣ୍ଡ ଦେଖିପାରୁଥିବେ, ପିଲାମାନଙ୍କୁ ଆଗ୍ରହ କରେଇକି ଯେହେତୁ ବର୍ତ୍ତମାନ ସେ ସକାଳୁ ସକାଳୁ ତାଙ୍କର ସଫା ଧନ୍ଦା କାମରେ ଲାଗିଯାଇଛନ୍ତି, ସେ ଦେଇଦେବେ। ସେ ମୁଁ କ'ଣ ମନା କଲି, ସେ ଦେଇଦେବେ। ସେ ବର୍ତ୍ତମାନ ସଫା ସୁତୁରା କାର୍ଯ୍ୟକ୍ରମ ରହିଛି ଆମର ଏଇ ଜାଗାରେ, ଖାଇବା ପିଇବା ପ୍ରୋଗ୍ରାମ ଯାହା ହେଇ ଠାକୁରଙ୍କ ଅର୍ଣ୍ଣ ହେବ ଏଇ ଜାଗାରେ ଆମର ଅର୍ଣ୍ଣ ହେବ ହେଲା। ସୋ ଆମର 28 ତାରିଖ ଦିନ ହୋମ ପୂଜା ଅଛି, ଆଉ କାଲି କାଲି ଯେଉଁଟା 27 ତାରିଖ ଦିନ ଆମର କଳସ ବୁଢ଼ା ହେବ, ସେ ବ୍ଲଗ୍ ବି ତୁମକୁ ନିହାତି ସେ ଭିଡ଼ିଓ ଦେଖେଇବି। ସୋ ଆଜି ଦିନର କାମ କ'ଣ କ'ଣ ରହିଯାଉଛି ସବୁ ଆପଣଙ୍କୁ ଦେଖେଇବି, ଆପଣ ନିହାତି ମା ମଙ୍ଗଳାଙ୍କ ପୂଜା ଦେଖିବେ, ଏନ୍ଜୟ ବି କରିବେ। ସୋ ବର୍ତ୍ତମାନ ଦେଖନ୍ତୁ, ବର୍ତ୍ତମାନ ଟାଇମ୍ ସକାଳ 6-7 ଭିତରେ ଅଧିକା ଟାଇମ୍ ରହୁଛି, ସଫା ସୁତୁରା ହେଇଗଲାଣି, ଏପଟେ ବି ସଫା ସୁତୁରା ହେଇଗଲାଣି, ମାଙ୍କର ମନ୍ଦିର ବି କଲର୍ ହେଇଗଲାଣି, ମାଙ୍କର ମନ୍ଦିର ଟୋଟାଲ କଲରିଂ ହେଇଗଲାଣି, ଖାଲି ସଫା ସୁତୁରା କେଉଁଠି କ'ଣ ହେବ, ହୁମ କୁଣ୍ଡ ବି ତିଆରି ହେବ। ସୋ ଫ୍ରେଣ୍ଡ, ପିଲାଙ୍କ ମନ ଟିକେ ଉତ୍ସାହ କରିବା ପାଇଁ ସେ ଆକୁ ସାଉଣ୍ଡ ବାଲା ଟିକେ ଫୋନ୍ ମାରୁନୁ, ତାକୁ କହି କହିକି କହ ଟିକେ ଗୀତ ଫିତ। ସୋ ଫ୍ରେଣ୍ଡ ଜାଣିପାରୁଛ, ପିଲାଙ୍କର ଟୋକାଟା କିଣିବା ନା, ଟିକେ ଗୀତ ଫିତ ନ ବାଜିଲେ ତାଙ୍କର ଦେହ ସଲିବ ନାହିଁ, ଦେହ ସଲିଲେ ଯେହେତୁ ସେ କାମ ଠିକ୍ଠାକ୍ କରିବେ। ସବୁ ରଖା ହେଇଯିବ ସୋ ଫ୍ରେଣ୍ଡ, କୁଣ୍ଡ ବି ମାଙ୍କର ହେବ, ସବୁ ଆପଣମାନେ ଏନ୍ଜୟ କରିବେ। ଭିଡ଼ିଓରେ ମା ମଙ୍ଗଳାଙ୍କର କ'ଣ କ'ଣ କାର୍ଯ୍ୟକ୍ରମ ଆଗକୁ ଆଗକୁ ରହିବ ସେଟା ଆପଣ। ୱା ସୋ ଫ୍ରେଣ୍ଡ, କବିତାର ଆଜି ଚୁଡ଼ି ବି କିଣା ହେଇଗଲା, ସବୁ ତାର ଆୟୋଜନ ଚାଲିଛି ବର୍ତ୍ତମାନ। କୁଆଡ଼େ କୁଆଡ଼େ ଯିବା, କୁଆଡ଼େ ଆମେ ମାର୍କେଟିଂ ଟିକେ ଯାଇଥାନ୍ତେ, କ'ଣ ପାଇଁ ପୂଜା ସାମଗ୍ରୀ ଟିକେ ଆଣିବା ପାଇଁ, ଆଣିକି କ'ଣ କରିବ କ'ଣ? ଯେଉଁ ମାଆଙ୍କର ଯେଉଁ ମାନେ ବରୁଣୀ କରିବା ପାଇଁକା ସେଇ ପୂଜା ସାମଗ୍ରୀ ଟିକେ ଯିବାକା ନେଇ ଆସିବା କଥା, ଚାଲ ଚାଲ। ସୋ ଫ୍ରେଣ୍ଡ, ବର୍ତ୍ତମାନ ଆମେ ଯିବୁ, ସ୍ତ୍ରୀ ଲୋକ ସବୁ ବରୁଣୀ ହେବ, ସୋ କାଲି କଳସ ବୁଢ଼ା ହେବ, ଚାଲ ଟିକେ ମାର୍କେଟ ଯାଇକି ଆସିବା। ସୋ ଫ୍ରେଣ୍ଡ, ବର୍ତ୍ତମାନ ଆମେ ଆସିକି ଆମ ଭାଇଙ୍କ ଭୋଗରାଗ ଦୋକାନରେ ଆମେ ପହଞ୍ଚିଗଲୁ, ମାଆଙ୍କର ସବୁ ଯେଉଁ କଳସ ବୁଡ଼ିବ ତା'ର କିଛିଟା ଭୋଗ ଆଜି ଆମେ ନେଇଯାଉଛୁ ବରୁଣୀ କରିବା ପାଇଁ। ସୋ ବର୍ତ୍ତମାନ ଭାଇଙ୍କ ପାଖରୁ ମାଲପତ୍ର ନିଆ ହେଇଯିବ, ତାପରେ ଏଠୁ ଯିବା, କାମ ସରିଗଲେ ପୁଣି ଟିକେ ଯିବାର ଅଛି, କଟକ ବି ଟିକେ ଯିବାର ଅଛି ନା ନାହିଁ, ଏ ଜିନିଷଟା ଖାଲି ଟିକେ ନେଇଗଲା ପରେ ଯିବା। ଆଉ ଇଏ ଯେଉଁ ବାରଙ୍ଗ ଭାଇ ଭଉଣୀ ସବୁ କମେଣ୍ଟ କର, ତମ ବାରଙ୍ଗ ମାର୍କେଟରେ ବର୍ତ୍ତମାନ ମୁଁ ବହିଛି, ଚିହ୍ନିଥିବ, ଆଉ ତମର ତମର ବି ଭୋଗରାଗ ଯେତେବେଳେ ଦରକାର ହଉଥିବ ଏଇ ଭାଇଙ୍କ ପାଖକୁ ନିହାତି ତମେ ଆସିଥିବ, ବୁଝିଲ? ଫ୍ରେଣ୍ଡ, ବର୍ତ୍ତମାନ ମାଙ୍କର କିଛି କଳସର ଯେଉଁ ପ୍ରଥମ ଜିନିଷ ପୂଜା ହେବ ଯେଉଁ ସାମଗ୍ରୀ ଥିଲା ସେଟା କିଣାକିଣି କରିକି ବର୍ତ୍ତମାନ ଆମର ଏଠି ଗୋଟା ନୂଆ ପାହାଳ ରସଗୋଲା ଯେଉଁଟା ପୁରା ଫେମସ୍ ସେଟା ବର୍ତ୍ତମାନ ଏଠି ତିଆରି ହେଇଛି, ତ ରସଗୋଲା ବି କିଛି ନେଇଯିବା ହେଲା। ସୋ ଫ୍ରେଣ୍ଡ, ବର୍ତ୍ତମାନ ତ ଏଠି ଆମର ଆମେ ବର୍ତ୍ତମାନ ଅଲଗା କାମରେ ବାହାରୁଛୁ,
দূর দূর জায়গার সিয়াড় যে ভোগরাগ আমি নিয়ে আসলু মু বর্তমান বাহারি গলি সে বর্তমান আমি যাচ্ছি এই পিলা সব অটো পাখে ছিড়া হয়েছে আগর সো ফ্রেন্ড ইয়ে হল আমার পঞ্চায়েত অফিস হল পঞ্চায়েত অফিস আমার যে দিদি অনেক সরপঞ্চ রীতাঞ্জলি সামল তাঁর একচুয়ালি বাঁকি তাঁকু আমি কার্ড দেলু সে মা পূজা দিন সি বি আসবে তেমকি আমি প্রথমে আসলু সরপঞ্চ দিদি পাখাকে জনাজি করা তো তাঁকু যোগাযোগ সরিলা বাকি আথাবার্তা হচ্ছেন সেটি সরপঞ্চ দিদি কার্ড দিয়া হয়ে গেল ইয়ে বি আসবে তো বর্তমান ইয়ে হচ্ছে আমার সরপঞ্চ এরিয়া হল তো ভাই সমস্তে আমার বাহারি গলে কথা সব জনাইকি সো এবে যা বাহার ঘরক ফ্রেন্ড বর্তমানে আমি যেভাবে বুলা কথা বুলাবুলি করি আসলু বর্তমানে ইয়ে লাইট বি নিয়ে আসিছু ভারি হল লাইট নিয়ে আসিছু আমার মুরবী বাবু সকাল ওলাউছেন অইকা জাগে কষ্টটা মানি পড়ব মুরবী বাবু এই যে মুরবী বাবু সকাল খাইলে হ্যাঁ তুমি লাগ তাহলে হল হ্যাঁ হ্যাঁ সে চালে লাইটটা আনিছি একচুয়ালি হল লাইট আনিছি এই মাঙ্ক মন্দির কলর ফলর তো সব সরিলা এই জায়গার লাইটটা লাগিব ননা আমার চিহ্নটা দিয়ে যাইছেন এটি সে আজ কুণ্ডটা বি তৈরি হব কালি যে পরদিন যে হুম হব মাটি কাদু ফাদু চকুটা হয়ে মাঙ্কর পূজা অর্চনা বড়া বগের হয়ে যাব মা বর্তমান মঙ্গলা মা মঙ্গলা মা পূজা বড়া বগের হব সে এইভাবে পজিশন বর্তমানে চালিছি চালিছি পিলা সেপটে সব এইটা আমার যে ঘর কলর হয়েছে দেখিপারছ এই গোটা আমার ঘর কলর হয়েছিল হল তো দেখ এইভাবে ঘরটা হয়েছি কলর টোটাল হয়ে যাই পিলা সব সেপটে উৎসাহ করছেন তাঁর পড়িয়া ফড়িয়া সফা করা ক্রিকেট খেলা তাঁর সেটি গোটা হব পড়িয়া সফা হচ্ছে সো চাল দেখি আমার কবিতা ম্যাডাম কম ঘরে করছেন পুঁ রাতে কাম অছি রাতে কাম অছি পুঁড়ি যাওয়া পড়ব সব শাড়ি ফাড়ি যে কলস বুড়ি শাড়ি ফাড়ি সব কিনা যাবার অছি পুষ্পা তার এটি গড়াগড়ি হচ্ছে আরামে তার গড়ুছে এটি গড় গড় খরাখা কলর দেখুছ কলর এইভাবে হয়েকি রয়েছে মাঙ্ক মন্দির বি কলর আমার ঘর বি কলর বাকি রহলা কবিতা ম্যাডাম মো কম করছেন সেটা বি আপনার মতামত জনাওছি আস এই পুচু এটি বইছি এই কবিতা ম্যাডাম তাঁকর কম এই কোণ রুটি ব্যবস্থা কোণ রুটি চাউল নাই বলে রুটি পরোটা না বিকাশ কোণ দেলা নি লোক আমার খাওছেন বহু থকি যাইছেন যেহেতু আমার ঠাকুর আমার লাগিছেন তো তাঁকু এবার কিছু কহবি না সে খাওছেন খাওয়ান্তু তো মোর এপটে মো রুটি চলছে এপটে বেলা চলছে কু নো কুয়াড়ে আইছু তো বড় বড় বললি ভোগ বি দূষণ কলানি কিছু খিয়া পিয়া হয়ে নাই এমনি সব মাঙ্কর কাম চালছে ঘরে ঠিক সে রহিবা এই ঘরে নাই বলে দ্বিপর দেখ পখাড় খাওছি বসে মু ঘরে থাই ভালো ভালো আইটম খাইলে মো মাইকিনা গিড়ে বসিকি খালি আসলে কথা তুটে দেছি তুমি কোণ মতো দিয়ে যাই না যা মিলুচি কম করে মা পূজা টিকি ভালো ভালো সরি যাও আর কিছু দরকার নাই বর্তমান যোগটা রখুছে করি ভাজা দে পরটা করুচি বসিকি
আমার কুনুর আর পুচুর সেই খাওছেন কম কে পখাড় বসে খাওছেন সেইটি দৌড়ি সে তাকে বসে খাওছেন খা কম করবে তা ভোক লাগুচি আপনি পুষ্পা টমি ফমি সব বাহারে অনেক বইছেন মাটা ঠিনা ঠিক হলে কোণ দেব খাইব রোসে করে খোয়ে দিই তোতে যা কম সে তো খাও না পিউ না সকাল তার খালি ঝাড়ু মারিবার কাই সে ব্যস্ত রয়েছে আরে গলু হ্যাঁ আজিকার কার্যক্রম কোণ হচ্ছে আমার সব ভাই ভী যেতে অব দেখবে না কোণ কমিটি মাঙ্কর সব আরম্ভর কামধন্দা চালছে খাশ করে আমার ওই মুরবীটি বহু কষ্ট সে করছেন যেহেতু করবে মানে মুদি এটি ভাই আমার এই গাঁ মুরবী দেখু থাও মোদীকর যে কথা রহলা কোণ দে সাফ কর সুতরা কর সে তোতে পুরা বড়া বাগে সুতরা করবে বুঝলি আমার গাঁটা যা হো মুরবীটা বা দেখছি গোটে কথা কৌছি ভাই আমার মুরবী না গোটে ভালো কমেন্ট দিয়ে দেখু সকাল আপনার যেতে থর মু দেখছি দেখুন সে এই রোড ঘাটে ধীরে তার সফা করে চালছি সো ফ্রেন্ড শুভ সন্ধ্যা বর্তমান তো বুলাবুলি করি আইলু যুয়ার যার লা বর্তমানে সন্ধ্যা দিয়া হচ্ছে কাঠি সেমতি গেঞ্জুছি যদি নিয়া ছিটিকিব গোড় হাত কু কোণ হব ভাল সন্ধ্যা হয়ে গেল তোমার ঘর ভিতরে বসে লোক চাল ঘর চাল সন্ধ্যা হয়ে গেলে মামা পাখে রহব হ্যাঁ বল ইয়াড়ে দেখলা বেড়ে অন্ধার বার তোম বাবা নিয়া পই হোলা যা পই হো যা কাই তো মন দুঃখ হব যা চারতাল ঘর হ্যাঁ যাবি কি নজি দেখা যাও সেটি সাপ মাপ থব না তুই যা না যা সো ফ্রেন্ড আমার কুম্ভ হওয়া মাটি এটি পড়ে গলানি আউ কন আনি নতুন মানে কুয়া হয়েছে না আর কহব সেটা দিন বেড়ে তুমি কইথা না আমি আমি যাচ্ছু চারি পাঁচ থর লেখা আমি ত্রিশুড়া যাচ্ছু কইলে বি কালি গলু জেরস করি এ অলগা সাংে আমি ফেরি যাচ্ছি আমি টিকিয়ে ফোন করে কহিল না আমি সিয়াড়ে যাই খালি কইদি আসতাম সো ফ্রেন্ড মাঙ্কর যে কালি কলস বুড়ার যে জিনিস সব ইউজ হব সে জিনিস সব বর্তমানে কটক আমি যাবু কটক যাই চিঠা ফিঠা দিয়ে আসি কালি সকালে মাল নিয়ে আসবু সো বর্তমানে কটক রাবানা সো ফ্রেন্ড বর্তমানে আমি আসিকি চৌধুরী বজারে পৌঁছে যাই এটি মাঙ্কর চৌধুরী বজারকে আমি পড়ে যাই ভালো রেট টিকে এটি মিলে তেমনি বড়া জায়গাকে আমি পড়ে আসু ভাইঙ্ সবই আমার লোক মাধ্যমে চিহ্না পথে আমি সেটি পৌঁছে যাই তো এটু বর্তমানে আমি মাল নিয়ে যাচ্ছু যাবু এটি চিঠা ফিঠা সব আমি করদেবু করি পুঁ আমি রিটর্ন যাবু সেটি কুণ্ড ফুণ্ড সব যে যজ্ঞ কুণ্ড সেটি তৈরি হচ্ছে তো সেটি গলে আজ আমি দিয়ে যাবু চিঠা দিয়ে ভাই এই জিনিস যা এ জিনিস আমি কালি আসিকি কেইটা বেড়ে আপনার দোকান খুলবে দোকান খুলে দশটা দশটা
আমি যদি আপনার ফোন করে আসি টিকিয়ে দিয়ে কথা রইলা ধর নটা ভিতরে আমি আসবি মনে কইলে আমার এগারটা বারটা বেলা আরম্ভ করা ঠিক আছে ঠিক আছে। তো আজি জিনিসপত্র তো এই মানে লেট হব সি আরামে বাহার করে তাঁর কাম সারি আমি কালি সকালে আসি মাল নিয়ে যাবো এত বড় হচ্ছে চিঠা মাঙ্কর আমার এপটে রহলা কলস যাত্রা সেপটে রহলা যজ্ঞ কুণ্ঠ পূজা হিসাবে আমি আডভান্স দিয়ে পড়াইবু কালি আসি পেমেন্ট দিয়ে আমি একাথরে মাঙ্কর কাম কালি কলস বুড়াব পুঁ পরদিন যজ্ঞ হব না সেপটি কুকুর কাউ পশি যাচ্ছে না পশিবে না সে সেটা ছুয়া হবে মানে সো ফ্রেন্ড বর্তমান আম মিস্ত্রী জরিয়ার কুণ্ঠটি আমার ক্লিয়র হয়ে গলা ফাইনাল সো নিহাতি কমেন্ট করে কহিব কুণ্ঠটি কেমতি হয়েছি পুরা মা সিধা সিধা রহলা কুণ্ঠটা মা সিধা সিধা রহলা এতে যা কার্যক্রম হব পরদিন যাই হব কালি তো হবার নাই রে কালি তো কিছু হবার নাই মানে আজ হে তো কালি কিছু কাম নাই পরদিন যাই হ্যাঁ হ্যাঁ সেইয়া তো তো কুণ্ঠের যা কালি চিতা ফিতা পড়ব নিপা নিপি কালি হয়েকি পরদিন মা যজ্ঞ হলে যাত্রাটি সর নিহাতি ভিডিও দেখুন মাঙ্কর দর্শন নিহাতি করবে মন্দির খোলা হয়ে নাই মা সজা সজি হলে যাই যজ্ঞ দিন মু দেখবি অবিকা সময় হল সো ফ্রেন্ড রাতে এগারটা এগারটার বর্তমান আসেনি বুভু শোই পড়লে কুনু সে ইয়ে কম করছি কুনু বসলা সে কলস গুড়া আনি থইলি ই যেমন দেখি নেই ইয়ে পুষ্পা টমি তিনজন চারিজন যাই গেট পাখে পুরা মো গোড় তলে খালি মেয়া মেয়া হচ্ছে সি খালি সলি সলি হচ্ছে সো ফ্রেন্ড বর্তমানে যা কিছু দিন সারা ঘটিলা সে আপনার পাখে রখিলি আপনার মতামত মতো নিহাতি কহবে আকরপাই টিকি চালি কষ্ট মাঙ্কর টিকি হোমপুজ হয়ে যাও নিহাতি সে ব্লগ আপনার কালি দেখবে ওকে মাঙ্কর কলস কেমিতি বুড়ব কম বুড়ব তাপরে আর দিন তাঁকর যজ্ঞ কুণ্ডের হোমটি হব আহ যেমতি পয়সা মগাজ হয়েকি কাম ধা চাল দুঃখে সুখে মাঙ্কর পূজা হব চাল ওইটা আসি পৌঁছলি যাচ্ছি দিটা কম খাইবি খাইকি শোবি টায়ার্ড ফুল টায়ার্ড পুঁ কালি সকাল যেগুলা রনিং হব সেগুলা দেখব ভাল মজা জাগে কালি ভোর ভোর যে কলেজ কালি বুড়ব আমি পইড়া আনিনু বহুত রেট সে যে দোকানে চিহ্না পরচ হয়ে বুঝাবুঝি কলু আমার সে কটক ভিতরে সব সকাল গাড়ি সব আসি অলোড হব তো সে রেট ভালরে দেবে সে কথাবার্তা হবে তো কালি ভোর ভোর পুঁ পইড়াই যাবু সে এমনি যোজনা রয়েছে নিহাতি আপনার পাখে ভাল মাঙ্কর সব কেমিতি প্রতিষ্ঠা হব কেমিতি কম হব নিহাতি দেখবে আ মঙ্গলা নিহাতি স্মরণ করত রয়েছি ভেটবা আপনার কলস ব্লগ্রে বাই বাই টেক কেয়ার।